নমস্কার। শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ চতুর্থ অধ্যায় ধ্রুবের বরলাভ ও রাজ্যে আগমন। মৈত্রেয় কহেন, শুন বিদুর সুজন, কিরূপে ধ্রুবের হয় হরিদর্শন। ভয় শূন্য করে দেবে নিজে ভগবান, প্রণমিয়া দেবগণ স্বর্গলোকে যান। ভক্তেরে দেখিতে তবে দেবনারায়ণ, মধুবনে আসিলেন করি গরুর আরোহণ। যোগে চিত্ত করি স্থির ধ্রুব শান্তিমতি, হৃদয়ে ভাবিছে সদা কৃষ্ণের মূরতি। কিবা সে ত্রিভঙ্গ ঠাম মুরলী অধরে, পিতধরা বাঁকা আখি চূড়াশির পরে। কর্ণেতে কুণ্ডল আর চরণে নূপুর, মধুমাখা হাসি মুখে শোভে সুপ্রচুর। শ্যামরূপে আলো করি সর্বদিক দেশ, পৃষ্ঠেতে দুলেছে বেণী মনোহর বেশ। এহেন মোহন রূপ হৃদয়তে ধরি, ভাবেন একান্তে ধ্রুব সর্বেশ্বর হরি। হৃদয়েতে সেই মত হইয়া উদয়, দেখান আপন রূপ হরি সর্বাশ্রয়। হৃদয় পথেতে হেরি ধ্রুব নারায়ণ, প্রেমে পুলকিত হয়ে আনন্দে মগন। হৃদয় হইতে রূপ হইয়া প্রকাশ, ধ্রুবের সম্মুখে আসি দিলেন আভাস। এমত হেরিয়া ধ্রুব আনন্দে মাতিয়া, চক্ষু মেলি দেখে হরি সম্মুখে থাকিয়া। মদন মোহন রূপে হেরি নারায়ণ, একান্তে করিল ধ্রুব চরণ বন্দন। হরির আনন্দে ধ্রুব হইয়া পাগল, সর্বত্রই হরিময় দেখেন সকল। আখিতে দেখেন হরি সর্বাঙ্গ সুন্দর, জীবনের সখা যেন সর্বত্র গোচর। দ্রুত গিয়া শিশু ধ্রুব দেয় আলিঙ্গন, হরিরে আদরে করে বদন চুম্বন। সরল সে শিশু ধ্রুব স্তব নাহি জানে, জোর হাতে দাঁড়াইয়া রহে সেই স্থানে। ইচ্ছা বড় করে স্তব খোঁজিয়া হৃদয়, বালক বলিয়া বাক্য নাহি উপজয়। নারদ আদেশে যাহা ভক্তির উদয়, ধ্রুবলোকে হবে ঠাই অমর অক্ষয়। বুঝিয়া অন্তরে তার দেবনারায়ণ, বালকের মুখে বাক্য দিলেন তখন। বাক্যলাভ করি ধ্রুব খুলিয়া হৃদয়, স্তব করে নারায়ণে যা মনে উদয়। সবার দেবতা তুমি পরম ঈশ্বর, মায়া শক্তি বলে সৃষ্টি কর নিরন্তর। তোমা হতে কেহ আর নহে শক্তিমান, ভক্তজনে মুক্তি তুমি দাও ভগবান। আর্ত বন্ধু তুমি প্রভু দয়ার সাগর, ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি হে ঈশ্বর। ওহে প্রভু পদ্মনাভ কি কহিব আর, তোমার চরণে আমি করি নমস্কার। পরম পুরুষ তুমি মায়া শক্তি তব, বিশ্ব সৃষ্টি করো তুমি নিত্য অভিনব। অগ্নি যথা এক হয়ে ভিন্ন রূপ ধরে, তোমার বিচিত্র রূপ বোঝে কোন নরে। তোমার প্রদত্ত জ্ঞানে ব্রহ্মা তোমা পায়, তুমি না শরণ দিলে কি হবে উপায়। প্রাকৃত পদার্থ লাগি ভজে তোমা যারা, নরকের সুখ সদা বাঞ্ছয়ে তাহারা। যেই জন তোমাপতি ভক্তিমান হয়, তার সঙ্গ লোভী যেন পাই হে আশ্রয়। তোমার চরণে যারা পাইয়াছে স্থান, পত্নী পুত্র গৃহে সেই নয় ইচ্ছাবান। বৃক্ষ পক্ষী সরীসৃপ দেবদৈত্য আর, বিধি বিবিধ রূপেতে হয় তোমার প্রকার। কিছু মাত্র তার আমি না জানি বিষয়, চাইতে চরণে তব মেঘেছি আশ্রয়। ত্রিলোক জঠরে ধরে কল্প অবসানে, নমস্কার করি সেই প্রভু নারায়ণে। এই রূপ নানা বাক্য শিশু ধ্রুব কয়, আনন্দে আপ্লুত তার হইল হৃদয়। ভক্ত অনুরক্ত সেই পরম ঈশ্বর,
ধ্রুবের স্তবেতে তুষ্ট হন অতপর। কিশোর রূপেতে হরি মদন মোহন, সেই রূপে মুগ্ধ হল শিশু ধ্রুবমন। ধ্রুবের আনন্দ হেরি শ্রীমধুসূদন, কহেন তাহার প্রতি মধুর বচন। অসাধ্য সাধিলে বৎস আমার কারণ, দেবের দুর্লভ হয় মম দর্শন। সর্বাত্মায় আমি হই, আমি সর্বাশ্রয়, সর্বত্রই বিদ্যমান সকল সময়। ক্ষত্রিয় বালক তুমি করিয়া সাধন, বালক হইয়া পেলে মোর দর্শন। ধন্য সে জননী তব ধরিল জঠরে, যার পুণ্যে তব শক্তি জন্মিল অন্তরে। উঠ বৎস ত্যাগ কর পূর্ব যোগাচার, যোগের অভীষ্ট সিদ্ধি হয়েছে তোমার। যাহা ইচ্ছা মাগবর আমি দিবতায়, কি কাজ বিমর্ষ ভাবে থাকিয়া হেথায়। এত শুনি শিশুধ্ব হইয়া সত্তর, প্রেম পুলকিত অঙ্গে হয়েন গোচর। করজোরে নারায়ণে কহেন বচন, ধন্য ধন্য তুমি দেব সর্বসনাতন। তুমি কি প্রাণের হরি ওহে নারায়ণ, সুখ দুঃখ পায় জীব তোমার কারণ। হও যদি তুমি নাথ, হও যদি তুমি নাথ শ্রীমধুসূদন, বেদেতে যাহার গুণ করিছে কীর্তন। হৃদয়ের ব্যথা মোর মিটাও মাধব, এই মাত্র দাও বর সর্বত্র বৈভব। ধ্রুবের বাসনা শুনি গোলকের প্রতি, অন্তরে হইলা অতি হরষিত মতি। পদ্ম করে ধরি কর নেহারি নয়নে, কহেন তাহার প্রতি মধুর বচনে। অভীষ্ট জেনেছি আমি আপন অন্তরে, সেই স্থান লও যাহা নাহি পায় নরে। যাও বাছা সেই স্থান দিলাম এবার, চন্দ্র সূর্য নক্ষত্রাদি নিম্ন হয় যার। প্রলয়েতে নাহি হয় যাহার বিনাশ, বৈকুণ্ঠের জ্যোতি যথা সদা সুপ্রকাশ। ধর্ম অগ্নি ইন্দ্র আর সপ্তর্ষি সুজন, থাকিবে সে স্থান তব করিয়া বেষ্টন। যত গ্রহ এ ব্রহ্মাণ্ড রয়েছে ঘেরিয়া, ভ্রমণ করিবে তারা তোমায় সেবিয়া। ধ্রুবলোক নাম তার তব নামে হয়, পরলোকে হবে তব নিবাস নিশ্চয়। ফিরিয়েবে যাও বৎস আপন সদন, তোমার সুধীর পিতা যাইবেন বন। বনে রাজা মোর লাগি করিয়া ধন, ত্যাজিবেন আপনার মায়ার জীবন। হবে তুমি রাজ্যেশ্বর তার সিংহাসনে, ৩৬,০০০ বর্ষ পাল প্রজাগণে। ইতিমধ্যে ভ্রাতা তব উত্তম সুধীর, মৃগয়ায় গিয়া পান হারাবেন বীর। সুরুচি জননী তার পুত্রের কারণে, বনে বনে ফিরিবেন তার অন্বেষণে। সহসা হইবে তথা দাবাগ্নি উদয়, করিবে তাহারে ভস্ম কহিনু নিশ্চয়। এই সর্ব ফলাফল কহিনু তোমারে, শুনো কিছু উপদেশ কহিব এবারে। যজ্ঞই আমার মূর্তি ভুবনে প্রচার, সেই যজ্ঞ ভুরি ভুরি করিও আচার। অন্তিমে করিও তুমি আমায় স্মরণ, পাইবে সে ধ্রুবলোক আমার বচন। সর্বসুখ মঙ্গল ধাম পূজিত সকল, ঋষিযোগী সেই স্থানে গমন কেবল। যেই জন একবার সেই স্থানে যায়, নাহি ফিরে এ সংসারে কহিনু তোমায়। প্রলয়ে বিনাশ তার না হয় কারণ, দেহ অন্তে সেই স্থানে করিবে গমন। এত বলি হরি তবে করি আশীর্বাদ, ঘুচালেন যত ছিল ধ্রুবের প্রমাদ। স্বচ্ছন্দে উঠিয়া তবে গরুর উপরে, চলিলেন বৈকুণ্ঠতে প্রসন্ন অন্তরে। অভিপ্রেত বর লাভ করি ধ্রুববীর,
অন্তরে ব্যাকুল হয়ে হলেন অস্থির। যেই নারায়ণে ভুজি লোকে মোক্ষ পায়, অনিত্য এ রাজ্য লাভ ধ্রুবের তাহায়। এত ভাবি হন ধ্রুব বিষাদিত মতি, নিজ গৃহ পানে তবে করিলেন গতি। ফুরালো আনন্দ তার হরিদর্শন, তখন ভাবেন ধ্রুব নিজ মনে মন। দাস্যমাত্র যার আশা করে ভক্তজন, তার কাছে রাজ্য বাঞ্ছা বৃথায় গ্রহণ। মোক্ষ পদ যেই পদে হয় দর্শন, অনিত্য এ রাজ্য লাভ একই বিড়ম্বন। আমার উৎকর্ষ হেরি দেবতা নিশ্চয়, মতিভ্রম ঘটাইল অনুমান হয়। দরিদ্র রাজার কাছে শস্যকণা চায়, আমার মূরতা দেখি সেই পথে যায়। এত ভাবি ধ্রুব হয়ে বিষাদিত অতি, যাইলেন বন ছাড়ি নগরের প্রতি। হেথায় উত্তান পাত পুত্রের কারণ, আছিলেন শোকাকুল বিষণ্ণ বদন। হাপুত্র হাপুত্রা করে তাহার অন্তর, সদাই পুত্রের লাগি অতীব কাতর। ধ্রুব আগমন কথা শুনিয়া রাজন, বার্তা বাহককে দিল বহুমূল্য ধন। জননী শুনিতে হয় স্নেহের মূরতি, পুত্র শোকে শোকাতর শোকযুক্ত অতি। শুনিয়া সকলে নিজ পুত্র আগমন, অচেতন দেহে যেন পাইল জীবন। আনন্দে উঠিয়া রাজা লয়ে সৈন্যগণ, রথরথী হয় হস্তি বাদ্য অগণন। চলিলেন সমাদরে পুত্র আনিবারে, স্নেহরসে গদগদ হইয়া অন্তরে। শুনিতে সুরচিয়ার উত্তম সুজন, রাজা সহ আগুসরি লন ধ্রুবধন। ধ্রুবের পাইয়া দেখা আনন্দিত সবে, কেহ চুম্বে কেহ কাঁদে কেহ উচ্চ রবে। মস্তকের ঘ্রাণ লয় আনন্দিত মন, বাহুবেরি ধ্রুবপুত্রে করে আলিঙ্গন। রাজা রানী কোলে করি আপনত নয়, মিটায় মনের খেদ যা ছিল সংশয়। ধ্রুব করি সবাকার চরণ বন্দন, করিলেন উত্তমেরে সুখে আলিঙ্গন। মাতৃস্তন হতে ধীরে বাহিরায় ক্ষীর, পুরনারীগণ ঘোষে মঙ্গল রানীর। ধ্রুবের প্রশংসা করে সব জনগণ, আনন্দে হইল মগ্ন পুরবাসী জন। উত্তম সহিত ধ্রুব গজে আরোহিয়া, পুরীর দিকেতে চলে ধাইয়া ধাইয়া। এই মতে হর্ষে মাতি লইয়া তনয়, প্রবেশেন নগরেতে রাজা মহাশয়। নগরীর স্থানে স্থানে দ্বার বিদ্যমান, কদলী বৃক্ষেতে তারা তাহা হয় শোভামান। তরুণ মকরাকৃতি অতি রমণীয়, প্রদীপ সহিত কুম্ভ হয় স্থাপনীয়। আম্রের পল্লব বস্ত্র মাল্য বহুতর, সবলাজ পুষ্পধান্য সাজে স্তরে স্তর। ধ্রুবেরে আসিতে হেরি যত পুরনারী, পুষ্প বরিশন করে সবে সারি সারি। ব্রাহ্মণে আশিস করে বন্দি করে গান, চারণেরা করে স্তুতি সর্ববিদ্যমান। মঞ্জরি কদলিয়ার ঘটপূর্ণ জল, রাজার প্রসাদ দ্বারে বিরাজে সকল। এই রূপে সমাদরে ধ্রুব সুকুমার, রাজরানী সহজান আপন আগার। স্বর্গতুল্য হয় সেই রাজার ভবন, গজদন্তে শোভে খাট কাঞ্চনক আসন। রমণীগণের আছে বহু অলঙ্কার, তাহার আলোক নাশে ঘরের আধার। উদ্যান ষোড়শী সেথা আছে যত শত, আনন্দ কারণ তথা থাকয়ে সতত। ধ্রুবের নিকট রাজা শোনে বিবরণ, হরি কথা শুনি হন বিস্ময়ে মগন। অতঃপর শুনবৎস বিদুর সুজন, ধ্রুবলোকে ধ্রুব যথা করেন গমন। সুবোধ রচিল গীত হরিকথা সার,
শুনিলে পাইবে সেই হরি সর্বাধার। ইতি ধ্রুবের বরলাভ ও রাজ্যে আগমন সমাপ্ত। ধন্যবাদ।